প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি কুটি চমুনি মেসাজ খাজা সিএনসি নকশা হাউসে। এখানে আপনার অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের নকশা করা হয়। আমাদের সুদক্ষ কারিগরের দ্বারা আমরা যে কোনো ফার্নিচারের নকশা করে দিচ্ছি। আমাদের আজকের এই দরজাটা তৈরি করেছে, সেটা যাবে নবীনগর থানা বিটগড় বাজারে। ওইখানে বিশিষ্ট ফার্নিচার ব্যবসায়ী আলামিনের দোকানে উনি আমাদের কাছ থেকে এই ডিজাইনটা আরও আগেও অনেক করে নিয়েছেন এবং বিটগড় বর্তমান যে রানিং চেয়ারম্যানের বাড়ির জন্য এই ডিজাইন এবং অন্যান্য ডিজাইনের 14টি দরজা করে নিয়েছেন। আপনাদের যদি কারো দরজা চৌকাঠ এবং ফার্নিচার তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা অটো মেশিনের মাধ্যমে আমরা নকশা করি। এটা হচ্ছে আমাদের সেই অটো রাউটার মেশিন এবং আমরা সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা দরজা চৌকাঠ তৈরি করে দিচ্ছি। পাশাপাশি এইটা হচ্ছে আমাদের দরজার কারখানা। বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে কাজ করে নিচ্ছেন। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আর আমাদের একটি ফেসবুক চ্যানেল আছে, আমাদের চ্যানেলের নাম হচ্ছে খাজা সিএনসি নকশা হাউস। আল্লাহ হাফেজ। উনি হচ্ছে আমাদের দরজার কারিগর। উনি দক্ষতার সাথে আমাদেরকে দরজা তৈরি করে দিচ্ছে, দরজার চৌকাঠ। উনি সহযোগী। এবার মাথা তুলনা